বাংলাদেশ রেলওয়ে পদের নাম ওয়েম্যান। পরীক্ষা 10/6/2023। মজলুম শব্দের অর্থ কী? মজলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচারিত। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ একক? সঠিক উত্তর হচ্ছে ঘ। অনুপাতের একক কোনটি? অনুপাতের একক হচ্ছে এককবিহীন। প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলাদেশের রেলওয়েকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে? 2টি। হোয়াট ইজ দ্য প্লুরাল ফর্ম অফ লাইফ? সঠিক উত্তর খ, লাইভস। দ্য টেম্পেস্ট ইজ রিটেন বাই উইলিয়াম শেক্সপিয়ার। কোনটি সত্য? সঠিক উত্তর খ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। পরীক্ষা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ, পরি যোগ ইক্ষা। 0.001/0.1 গুণ 0.1 সমান কত? সঠিক উত্তর গ। সনেটে কয়টি চরণ থাকে? সনেটে চরণ থাকে হচ্ছে 14টি। সমুদ্রে মাছ আছে, সমুদ্র কোন কারক? সমুদ্র হচ্ছে অধিকরণ কারক। বনফুল কার ছদ্মনাম? বনফুল হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। কোনটি সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? সঠিক উত্তর হচ্ছে গ, ভূমি গুণ উচ্চতা। মহাকবি আলাওল কোন যুগের কবি? মধ্যযুগ। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ 50%। দান করার ইচ্ছা এক কথায় প্রকাশ করুন ইচ্ছা। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? 4। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? 4টি। হোয়াইট এলিফ্যান্ট মিন্স ভেরি কস্টলি। 71 দিনগুলি কার লেখা? জাহানারা ইমাম। দ্য সিনোনিম অফ ডরমানেন্ট। ডরমানেন্ট শব্দের অর্থ হচ্ছে সুপ্ত বা নিষ্ক্রিয়, যার সমর্থক শব্দ হচ্ছে ইনএক্টিভ। এ স্কয়ার বিসি, এ বি স্কয়ার সি, এ বি সি স্কয়ার। সঠিক উত্তর হচ্ছে লসাগু কোনটি? সঠিক উত্তর খ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? 1861। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর। নাইদার নূর নর নুরি ড্যাশ কোয়ালিফাইড ফর দ্য পোস্ট। সঠিক উত্তর হচ্ছে গ, ইজ। 1 হেক্টর সমান সমান কত একর? 202.47 একর। কোনটি দ্বন্দ্ব সমাস? এখানে দ্বন্দ্ব সমাস হচ্ছে দম্পতি। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 মিটার এবং প্রস্থ 6 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? 48। বৈশ্বিক উষ্ণায়নের জন্য মূলত দায়ী যে গ্যাস, সেটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। নিম্নের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়? 1। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি। চলিত শব্দ কোনটি? বলবেন। 3/.125 সমান কত? 24। নবায়নযোগ্য শক্তি কোনটি? সমুদ্রের ঢেউ। দ্য গ্রেটার দ্য ডিমান্ড ড্যাশ দ্য প্রাইস। সঠিক উত্তর খ, দ্য হায়ার। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশনে আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। দুইটি সংখ্যার লসাগু 90 এবং গসাগু 15। একটি সংখ্যা 45, অপরটি কত? সঠিক উত্তর ক, 30। The nightingale is a singing bird. In this sentence, singing is an সঠিক উত্তর ক, participle. Choose the right spelling. এখানে রাইট স্পেলিং হচ্ছে লাইউটেন্যান্ট। সঠিক উত্তর ক। গোধূলি এর ইংরেজি শব্দ কোনটি? সঠিক উত্তর খ, টু লাইট। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136। উত্তর হয় না এমন একটা শব্দ কোনটি? কবিরাজ। প্যাসিভ ফর্ম অফ হিজ কন্ডাক্ট অ্যানয়েড মি। সঠিক উত্তর ঘ, আই ওয়াজ অ্যানয়েড অ্যাট হিজ কন্ডাক্ট। আবুল তাবুল কার লেখা? সুকুমার রায়।
ওয়ার অ্যান্ড পিস বইটি কার লেখা? লিও টলস্টয়। পানিনি ছিলেন ব্যাকরণবিদ ড্যাশ অ্যামং হু আর ফ্রম ক্লাস 10। সঠিক উত্তর ক হু। কাক নিদ্রা শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। দ্য ওয়ার্ড লুনার ইজ রিলেটেড। সঠিক উত্তর খ মুন। 54 উত্তর হচ্ছে খ 0। হুইচ অফ দ্য ফ্লোয়িং ইজ ফেমিনিন জেন্ডার? সঠিক উত্তর ঘ মেরি। সে ভাত খায়নি ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সঠিক উত্তর খ। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন কোনটি? সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। হোয়াট ইজ দ্য পাস্ট ফর্ম অফ এট? সঠিক উত্তর গ এট। কোন ধ্বংসটির মান বড়? সঠিক উত্তর গ লাইক হার ব্রাদার শি ইজ অলসো হিয়ারনেস। সঠিক উত্তর খ অ্যান। পার্ট অফ স্পিচ হচ্ছে 8 প্রকার। একটি কোণের মান তার পুরো কোণের মানের অর্ধেকের সমান কোণটির মান? সঠিক উত্তর ক 30 ডিগ্রি। জঙ্গম এর বিপরীত শব্দ কোনটি? স্থাবর। লগ 3 1/9 এর মান কত? সঠিক উত্তর খ -2। হু রোড দ্য ফার্স্ট ইংলিশ ডিকশনারি? স্যামুয়েল জনসন। কোনটি গুণোত্তর ধারা নয়? সঠিক উত্তর গ 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তর সংখ্যার পার্থক্য কত? 1। নো সোনার হ্যাড হি লেফট দেন আই। সঠিক উত্তর খ কেম। কোন দুটি অবৈধ ধ্বনি? চ ছ। বাংলা ভাষার স্বরবর্ণ কয়টি? বাংলা ভাষার স্বরবর্ণ হচ্ছে 11টি।